বাংলাদেশের বাজারে নেকেড স্পোর্টস সেগমেন্টের মধ্যে ইয়ামাহা MT-15 এর চাহিদা কিন্তু অনেক বেশি রয়েছে। ইয়ামাহা কোম্পানি বাংলাদেশের গ্রাহকদের জন্য বিভিন্ন সেগমেন্টের বাইক নিয়ে আসে। খুব সম্প্রতি সময়ে আমরা দেখেছি যে ইউরোপের বাজারে এসেছে ইয়ামাহা MT-125। ভিউয়ার্স, আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে যে ইয়ামাহা MT-125 এর ফিচার্স, এক্সপেক্টেড দাম এবং কবে বাংলাদেশের বাজারে আসবে সেই বিষয়টি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলি ডিজাইন নিয়ে। ডিজাইন থেকে লক্ষ্য করলে দেখা যায় যে ইয়ামাহা MT-125 এর ডিজাইনটাই MT-15 এর মতোই রাখা হয়েছে। এর যে গ্রাফিক্যাল বিষয়গুলো রয়েছে সেটা সামান্য একটু চেঞ্জ, বাদবাকি প্রজেকশন হেডল্যাম্প থেকে শুরু করে মাস্কুলার বডি কিট সব কিছুই কিন্তু ইয়ামাহা MT-15 এর মধ্যে রাখা আছে। মূলত বলা যেতে পারে যে ইয়ামাহা MT-15 এর ছোট একটি ভার্সন হচ্ছে ইয়ামাহা MT-125। ইয়ামাহা MT-125 এর মূল যে বিষয়টি পরিবর্তন করা হয়েছে তা হচ্ছে ইঞ্জিন। এখানে ইঞ্জিনে দেওয়া হয়েছে 124 সিসির লিকুইড কুলড FI ইঞ্জিন এবং এটা হচ্ছে 4 ভালভের ইঞ্জিন। এই ইঞ্জিন থেকে ম্যাক্স পাওয়ার 14.7 bhp পাওয়া যাবে এবং ইঞ্জিন স্টার্ট করার জন্য রয়েছে ইলেকট্রিক স্টার্ট অপশন। এছাড়া পাওয়ার বুস্টিংয়ের জন্য রয়েছে VVA অর্থাৎ ভ্যারিয়েবল ভালভ অ্যাকচুয়েশন। ব্রেকিং সিস্টেম আছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম, সাথে সিঙ্গেল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম। আর সামনের দিকে যে ডিস্ক প্লেটটা রয়েছে সেটার সাইজ হচ্ছে 292 মিলিমিটার এবং পেছনের দিকে ডিস্ক সাইজ হচ্ছে 220 মিলিমিটার। ইয়ামাহা MT-125 এর টায়ারে ব্যবহার করা হয়েছে সামনের দিকে 100/80 সেকশনের টায়ার এবং পেছনের দিকে ব্যবহার করা হয়েছে 140/70 সেকশনের টায়ার। দুটি টায়ারের টিউবলেস। এদিকে যদি আমরা সাসপেনশনের দিকে লক্ষ্য করি তাহলে সামনে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, পেছনে রয়েছে মনোশক সাসপেনশন এবং দুটি খুব ভালো আরামদায়ক রাইডের জন্য সহায়তা করবে। আমরা ফিচার্স আলোচনা করে দেখলাম যে ইয়ামাহা MT-15 এবং ইয়ামাহা MT-125 এর ফিচার্সগুলো একদম সেম, শুধুমাত্র ইঞ্জিনে একটু মাইগ্রেশন করা আছে। অর্থাৎ যেখানে আমরা 150 সিসির ইঞ্জিন দেখতাম সেখানে 124 সিসির ইঞ্জিন আছে। বাদবাকি যে ডিজাইন এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তা কিন্তু একদম সেম ধারণা রাখা হয়েছে ইয়ামাহা MT-125 এ। তো বলা যায় যে ইয়ামাহা MT-15 এর ছোট একটি ভার্সন হচ্ছে ইয়ামাহা MT-125। বাংলাদেশের বাজারে যদি এই ইয়ামাহা MT-125 বাইকটি আসে তাহলে এর এক্সপেক্টেড দাম হতে পারে 3,80,000 টাকা থেকে 3,90,000 টাকার মধ্যে। এর কমও হতে পারে বা বেশি হতে পারে, তবে আমরা একটা আশানুরূপ দাম এক্সপেক্ট করছি, সেটা হচ্ছে 3,80,000 টাকা থেকে 3,90,000 টাকা এবং আশা করা যায় খুব শীঘ্রই আমাদের দেশের বাজারে আসবে। বাইকার্স, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয় ইয়ামাহা MT-125 নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কারা এই ইয়ামাহা MT-125 বাইকটি কিনতে চান যদি বাংলাদেশের বাজারে আসে তারা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।